এই রাজু, বালতিটা ভালো করে ধরতো। ঠিক আছে ভাই, চিন্তা করুন, আমি ধরছি বালতি। দেখো ভাই, সাবধানে নামিও, ঠিক আছে? আরে তুই চিন্তা করিস না, আমি সাবধানে নামাবো। দেখছো ভাই, তোমাকে বলছিলাম না এই চাকে অনেক মধু আছে, আমি কখনো কল্পনাও করিনি এত মধু থাকতে পারে। তুমি তো বিশ্বাসই করতে চাইছিলে না। হ্যাঁ রে, আজকে আমাদের মা অনেক খুশি হবে, অনেকগুলো মধু আমরা আজকে নিয়ে যেতে পারবো। আর শোন, এই মধুগুলো বিক্রি করে আমরা দুইজনে নতুন জামা কিনবো আর আমাদের মায়েকে একটা শাড়ি কিনে দেবো। তুই কি বলিস? হ্যাঁ রে, ঠিক বলেছিস। ওকে, ঠিক আছে, তোমরা সবাই সাবস্ক্রাইব করো।